এবার 20 দেখবা, কেউ ধাতু কপর সলফেট দ্রবণর রঙকু পরিবর্তন করে, শিল্প দস্তা কার্বন আর পটাসিয়াম, কম কল কপর সলফেট সিউএসএফ রঙকু পরিবর্তন করে, সিলভর না কপর, জিঙ্ক কপর সলফেট জিঙ্ক দস্তা 20 নম্বর, ম্যাগনেসিয়াম অক্সাইড প্লাস হাইড্রোক্লোরিক অ্যাসিড ইয়ে ম্যাগনেসিয়াম ক্লোরাইড আসলা আর জল আসলা আর ক্লোরিন আসলা কেউ প্রকার রাসায়নিক প্রতিক্রিয়া এবার ম্যাগনেসিয়াম অক্সাইড দেখুছ এখানে আর হাইড্রোক্লোরিক অ্যাসিড দেখুছ আমি এখানে এটি দেখবা যদি ক্লোরিক হাইড্রোজেন কু ম্যাগনেসিয়াম রিপ্লেস করছি ইয়েস ক্লোর এটি ইয়ে লা ক্লোরিন লা এটা এখানে এটা ইয়ে জায়গার তো ইয়ে আসলা এমএন তাহলে তো ইয়াকে রিপ্লেস করলা আর দেখবা তারপরে হাইড্রোজেন হাইড্রোজেন আসলা জল সহিত তাহলে ইয়ে আসলা ইয়া সহিত এক প্রকার রাসায়নিক প্রতিক্রিয়া জারণ বিজারণ হ্যাঁ গোটে জারণ হচ্ছে অন্য জায়গার বিজারিত হচ্ছে জারণ হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড রু অক্সিজেন পড়িগলা ইয়ে বিজারিত হেলা হাইড্রোজেন ক্লোরিন চালিগলা অন্য পক্ষ দেখবা যদি তার তো এই জারণ বিজারণ প্রতিক্রিয়া হচ্ছে জারণ প্রতিক্রিয়া না বিজারণ প্রতিক্রিয়া জারণ বিজারণ দুইটা সারা হচ্ছে দুই বছর পরে একুশ নম্বর এ হবা দেখ কারণ কি এপটে ইয়ে জারিত হলে এপটে ইয়ে বিজারিত হচ্ছে এটি জল থিলা ইয়ে হাট কলকে সে দেখে কেউ আছে তাহলে ইয়ে বিজারিত হচ্ছে যোগ জারণ আর যপটে কারণে বিজারণ হচ্ছে বাইশ নম্বর সালফর অক্সাইড প্লস জল সালফুরিক অ্যাসিড এ কেউ প্রকার রাসায়নিক প্রতিক্রিয়া অটে সালফর অক্সাইড জল মিশি তাহলে দুইটা মিশিকি তো গোটে হল না ইয়ার অর্থ যা হল সংখ্যা কম প্রতিক্রিয়া হওয়া দরকার টু ম্যাগনেসিয়াম প্লস অক্সিজেন দুইটা পরমাণু ম্যাগনেসিয়াম অক্সাইড আছে একটা ম্যাগনেসিয়াম অক্সাইড রাসায়নিক প্রতিক্রিয়া কেউটি জারিত হয়েছে এবার ম্যাগনেসিয়াম ছিল অক্সিজেন অ্যাড হয়েছে না তাহলে ম্যাগনেসিয়াম হি জারিত হল জারিত হল টোয়েন্টি নম্বর এ হব আনসার তিপ্পন্ন নম্বর কুপর সালফেট যে একুয়া প্লস হাইড্রোজেন সালফাইড সালফাইড ইয়ে কি যে কি গ্যাসটা আছে কুপর সালফেট আসলা প্লস হাইড্রোজেন সালফেট ଏହା କେଉଁ ପ୍ରକାର ରାସାୟନିକ ପ୍ରତିକ୍ରିୟା କୁପର ସଲଫେଟ୍ ଏତେ ସାର ବିସ୍ଥାପନ ଏମାନଙ୍କ ଦ୍ରୁତ ବିସ୍ଥାପନ ଜାଣିଥିବେ ଏମାନଙ୍କ ବିସ୍ଥାପନ ଆଡ଼େ ହେବ କୁପର ସଲଫେଟ୍ ଅଛି ସଲଫେଟ୍ଟା ଏଠି ଆସିଲା ହାଇଡ୍ରୋଜେନ୍ କୁପର ସଲଫେଟ୍ ଆସିଗଲା ହାଇଡ୍ରୋଜେନ୍ ଇଏ ଥର ତ ଦ୍ରୁତ ବିସ୍ଥାପନ ହେଉଛି କୁପରଟା ଇଏ ସହିତ ଆସିଲା କୁପର ସଲଫାଇଟ୍ ଇଏ ଆସିଲା ଆଉ ଇଏ ଆସିଲା ହାଇଡ୍ରୋଜେନ୍ ସହିତ ଇଏ ଦ୍ୱିତ ବିସ୍ଥାପନ ହେଉଛି ଏହା ତ ଏ 24 ନମ୍ବର ଏ ହେବ ଆନ୍ସର 25 ନମ୍ବର ରାସାୟନିକ ପ୍ରକ୍ରିୟାଶୀଳତା ହ୍ରାସ କ୍ରମ ଅନୁଯାୟୀ କେଉଁଠି ଠିକ ବହିରେ ବି ଅଛି ଏଇଟା ସବୁରୁ ମାନେ କମି କମି ଯାଉଛି ସି ଡି ଆଉ ସିଓ ଆଉ ନିକେଲ ଏଗାର ଦେଖିବା ଏନ୍ ଆଇ ଏହାଙ୍କ ମଧ୍ୟରେ ସବୁରୁ ବେଶୀ ତ ସିଡ଼ ଠିକ୍ ନ ଅଛି ତାପରକୁ କପ ଠିକ୍ ଅଛି ସିଓ ଠିକ୍ ଅଛି କପ କହୁଛି ସିଓ ଠିକ୍ ଅଛି କବାଲ୍ ଆଉ ଇଏ ନିକେଲଟା ବି ଠିକ୍ ଅଛି ଏଇଟା ଏ ଆଉ ଦେଖିବା ଦରକାର ନାହିଁ ତିନିଟା ମଧ୍ୟରେ ଇଏନି ହାସ କ୍ରମରେ ଇଏନି ହେବ ହାସ କ୍ରମରେ ଇଏନି ହେବ ତ 25 ନମ୍ବର ଏ ହେବ ଆନ୍ସର ନିମ୍ନକ୍ତ କେଉଁଠି ଜଳ ସହ ପ୍ରତିକ୍ରିୟା ମିଶିଲେ ତାପମାତ୍ରା ବୃଦ୍ଧି କରେ
ତାପ ଉତ୍ପାଦକ ପ୍ରତିକ୍ରିୟା ଭଳିଆ କୁପର ସଲଫେଟ୍ ମିନ୍ସ କୁପର ଅକ୍ସାଇଡ଼, କାଲସିୟମ ଅକ୍ସାଇଡ଼, ମାଗ୍ନେସିୟମ ଅକ୍ସାଇଡ଼, ଇଏ ତ କେବେ ହେବନି, ଇଏ କେବେ ହେବନି, କାଲସିୟମ ଅକ୍ସାଇଡ଼ ଆଉ କୁପର ଅକ୍ସାଇଡ଼ ମଧ୍ୟ। ତାହେଲେ ଏୟାର ଅଂଶ କ'ଣ ହେବ? 26 ନମ୍ବର ପି ମାନେ କାଲସିୟମ ଅକ୍ସାଇଡ଼, ତାହା ହେବ 27। ଶ୍ୱାସକ୍ରିୟା କେଉଁ ପ୍ରକାର ପ୍ରତିକ୍ରିୟା ଅଟେ? ତାପ ଉତ୍ପାଦି, ତାପ ଶୋଷୀ, ତାପ ଶୋଷୀ, ତାପ ଉତ୍ପାଦି, ମୁଁ ଜାଣିଛି ତାପ ଉତ୍ପାଦି କ'ଣ ମୁଁ କହିଥିଲି। ତା 27 ନମ୍ବର ଇଏ ଆସିଲା ତାପ ଉତ୍ପାଦି ଏ ତାପ ଶୋଷୀ ପ୍ରତିକ୍ରିୟା ଅଟେ। କାଲସିୟମ କାର୍ବନେଟ୍ର ବିଘଟନ ତାପାପନ୍ତ ପରିବେଶ ବିଘଟନ ପ୍ରତିକ୍ରିୟା ହେତ ବୋଲି ମିଥେନ ଗ୍ୟାସ ଦହନ ହେଲେ ତ ପୁରା ତାପ ଉତ୍ପାଦକ, କୋଇଲାର ଦହନ ହେଲେ ବି ଉତ୍ପାଦକ ହେଇଯିବ, ଖାଦ୍ୟର ଦହନ ହେଲେ ବି ଉତ୍ପାଦକ ଇଏ ହେଇଯିବ। 28 ନମ୍ବର ଏହା ବନିଛି। ଲୁହା କଣ୍ଟାକୁ କପର ସଲଫେଟ୍ ଦ୍ରବଣ ରଖିବା କେଉଁ ପ୍ରକାର ଅନ୍ତର୍ଗତ? କେଉଁ ପ୍ରକାର ଅନ୍ତର୍ଗତ? ବିସ୍ଥାପନ, ବିଘଟନ, ଜାରଣ, ଅପଜାରଣ। ଏବେ କଥା ଲୁହା କଣ୍ଟା ମାନେ କୂପ ସଲ୍ପ ଦ୍ରବଣର କାହାର ପରେ କୂପ ସଲ୍ପ ମାନେ ଏତେ ବିସ୍ଥାପନ ହେଲା ବିସ୍ଥାପନ ହେଉଛି ସେଠି ତିଆରି ତ ହେଉଛି କି ସେଠି ତିଆରି ତ ହେଉଛି କି 29 ନମ୍ବର ବିସ୍ଥାପନ ତ ହେଉଛି ତାର ବିସ୍ଥାପନ 29 ନମ୍ବର କେଉଁଠି ସୂର୍ଯ୍ୟ କିରଣ ଧୂସର ବର୍ଣ୍ଣରେ ପରିଣତ କେଉଁଠି ସୂର୍ଯ୍ୟ କିରଣରେ ଧୂସର ବର୍ଣ୍ଣର ପରିଣତ ସିଲଭର ଫ୍ଲୋରାଇଡ୍ ଇଏ ତ କେବେ ନାହିଁ ଏଇଟା ନାହିଁ ଏଇଟା ନାହିଁ 30 ନମ୍ବର ଏ ହେବ। ନିମ୍ନ ମଧ୍ୟରୁ କେଉଁଥିରେ ରାସାୟନିକ ପ୍ରତିକ୍ରିୟା ଘଟେ ନା? ଜ୍ୱରୁ ବିଦ୍ୟୁତ ବିଶ୍ଳେଷଣ କରିବା, ଆଚ୍ଛା ଇଲେକ୍ଟ୍ରିକ୍ ବଲ୍ବ ଜଳିବା, ଇଲେକ୍ଟ୍ରିକ୍ ବଲ୍ବ କଥା କ'ଣ ପ୍ରତିକ୍ରିୟା ଏତେ କିଛି ତ ହେଉନାହିଁ। ପ୍ରାକୃତିକ ଗ୍ୟାସ ଦହନ ଏଇଟା ହେଉଛି ପ୍ରତିକ୍ରିୟା, ପରିପାକ କ୍ରିୟା ଏଟାର ବି ହେଉଛି, ଏଟାର ବି ହେଉଛି, ଏଟାର ବି ହେଉଛି ବି 31 ନମ୍ବର ବି ହେବ ଆନ୍ସର 32। ଇଏ 49 ନମ୍ବର ତାପ ଉତ୍ପାଦକ ହିଁ ହେବା ଦରକାର ଏ ତାପ ଉତ୍ପାଦକ 2 PV ମାନେ ଲେଡ୍ ନାଇଟ୍ରେଟ୍ ସଲିଡ଼ ଯେଉଁଟା ଅଛି ଏଠି ତ ହିଟ୍ ଚିହ୍ନ ହିଟ୍ରେ ଅଛି PV ଓ ଲେଡ୍ ଅକ୍ସାଇଡ଼ ଆଉ ହେଲା ସୋଡ଼ିୟମ୍ ନାଇଟ୍ରାଇଟ୍ ସୋଡ଼ିୟମ୍ ଅକ୍ସାଇଡ଼ ସରି ପ୍ଲସ୍ ଅକ୍ସିଜେନ୍ ଅଛି। ଏହା କେଉଁ ପ୍ରକାର ପ୍ରତିକ୍ରିୟା? ବିଘଟନ ସଂଶ୍ଲେଷଣ ବିଘଟନ ହେଉଛି କି ଏଇଟାରେ ହେଲା ପରେ ଇଏ ଇଏ ବିଘଟନ ସଂଶ୍ଲେଷଣ ତାପ ଶୋଷୀ ତାପ ଉତ୍ପାଦକ ତାପ ଉତ୍ପାଦ ତାପ ଶୋଷୀ ତାହେଲେ ଇଏ ତ ତାପକୁ ନେଉଛି ତାପ ଶୋଷୀ ହେବା ଦରକାର ତାପ ଶୋଷୀ ହେବା ଦରକାର ତାପରେ ବିଘଟନ ବିଘଟନ ତାହେଲେ ତାପ ଶୋଷୀକୁ ଏଠି ହିଟ୍ ବି ଦିଆହେଇଛି ନା ତାହେଲେ ଏଇ ତ ହେବା ଦରକାର ଇଏ 51 ନମ୍ବର 51 ନମ୍ବର ସି ହେବା ଦରକାର ଅନ୍ସର 51 ନମ୍ବର ତାପ ଶୋଷୀ। ଲୁହା କଣ୍ଟା ଓ କପର ସଲଫେଟ୍ର ପ୍ରତିକ୍ରିୟା ଯୋଗୁଁ ଆଇରନ୍ ସଲଫେଟ୍ ସୃଷ୍ଟି ହେବା କେଉଁ ପ୍ରତିକ୍ରିୟା ଅଟେ? ବିସ୍ଥାପନ, ଦ୍ୱୈତ ବିସ୍ଥାପନ, ଦ୍ୱିତୀୟ ବିସ୍ଥାପନ ତ ନାହିଁ, ଲୁହା କଣ୍ଟା ତ ଗୋଟେ ଅଛି ଏପି ମାନେ ଏପି ଆଉ ଇଏ କପର ସଲଫେଟ୍ ଥିଲା ଏଠି ବିସ୍ଥାପନ ନିହେବ ତୁମକୁ କହିଥିଲା ଆଗରୁ 52 ନମ୍ବର ଏ ହେବା ଦରକାର କାରଣ ପ୍ରତିକାରକ ଦେହ ମଧ୍ୟରେ ଆୟନ ବିନିମୟ ଫଳରେ ନୂତନ ଜୈବିକ ଉତ୍ପନ୍ନ ହେଉଥିବା ପ୍ରତିକ୍ରିୟା ସିଧା ଦ୍ୱୈତ ବିସ୍ଥାପନ ଏଇଟା କଥା ହେବାର ଆନ୍ସର ଏହା। କେଉଁ ପଦାର୍ଥ ଜାରଣକୁ ବିରୋଧ କରେ ତାହା କ'ଣ କୁହାଯାଏ? ପ୍ରତିକାରକ, ପ୍ରତି ଅମ୍ଳ, ପ୍ରତିଜାରକ, ପ୍ରତିବିସ୍ଥାପନ, ପ୍ରତି ଅମ୍ଳ, ପ୍ରତିକାରକ, ପ୍ରତିଜାରକ, ପ୍ରତିଜାରକ ହିଁ କହିବା 54 ନମ୍ବର ଏ ହେବା ଦରକାର ଆନ୍ସର ମାତ୍ର କହୁଛି। କୌଣସି ରାସାୟନିକ ପ୍ରତିକାର ଗୋଟିଏ ପ୍ରତିକାରକ ଜାରିତ ହେଲା ବେଳେ ଅନ୍ୟ ପ୍ରତିକାରକଟି ଜାରିତ ହୋଇଥାଏ
সেক্ষেত্রে এটা কি হবে, এটা জানা হবে জানা, 35 নেব, এ হবে আনসার। সিলভর কপরে এবে পড়ুথিবা কড়া আতরণ কেউ প্রকার উদাহরণ অটে? সংকারণ, সংকারণ হি উদাহরণ হব। এ মানে কেউ প্রতিক্রিয়ারে অদ্রাব্য লবণ উৎপন্ন হুয়ে তাহা কোণ কুয়াযায়? অবক্ষেপণ, অবক্ষেপণ হওয়া দরকার। 57 নম্বর এ হওয়া দরকার, 57 নম্বর এ হওয়া দরকার। বজারে মিলুথিবা চিপস গ্যাস প্যাকেটরে কেউ গ্যাস থাকে? এটা তো বহুত প্রকার পড়ে, ইয়ে তো সিধা নাইট্রোজেন হব, বি 58 নম্বর বি। সকল প্রতিক্রিয়ারে বিপরীত প্রতিক্রিয়া কোণ অটে? বিঘটন হয়ে যাচ্ছে সিধা ইকাল গলা, ইয়ে 59 নম্বর এ। বেরিয়ম ও বেরিয়ম হাইড্রোক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইড এ মিশ্রণ গড়াইবা দ্বারা কেউ প্রতিক্রিয়া হব? তাপশক্তি না তাপ উৎপাদক না সংশোধন না জারণ? এগুলা তো তাপ দরকার না, তাঁকু তাপশক্তি হবি, 60 নম্বর বি হব। ও সোডিয়াম ক্লোরাইড মিশ্রণ অপেক্ষাপণটি কোণ হব? ইয়ে হল বেরিয়ম ক্লোরাইড, আর ইয়ে সোডিয়াম সালফেট, তাহলে বেরিলিয়ম আও ইয়ে হব সালফেট, নিবেলিয়াম সালফেট এটা নিয়ে হব। অন্য পক্ষে এ ক্লোরিন রইলা, বেরিলিয়াম দিয়ে তো সালফেট হল, ক্লোরিন সোডিয়াম ক্লোরাইড গোটা হবে, সোডিয়াম ক্লোরাইড এটা গোটা অছি বেরিলিয়াম সালফেট। এলে কোণ কোচি সালফেট মধ্যে মিশ্রণকু উৎপন্ন অবক্ষপটি, অবক্ষপটি তো ইয়ে নিয়ে হবে সালফেট নিয়ে হব, বি 61 নম্বর বি হব আনসার। বায়ুরে বায়ুরোধি পাত্রে কেউ প্রতিক্রিয়া হয় না, জারণ প্রতিক্রিয়া হয় না, 62 নম্বর এ, 62 নম্বর এ হব। কোণ কুয়াছি 3Fe সলিড অছি প্লস 4H2O সাথে যে ফেরিক এটা অক্সাইড অছি আও 4H2। রাসায়নিক প্রতিক্রিয়া সম্পর্কিত ঠিক উপায়টি লেখ। আচ্ছা এটি কম কম কি হচ্ছে, ইয়ে তো কম করছে, ইয়ে তো এপটে আসলে ইয়ে ইয়েক তো রিপ্লেস করা গেল না, তাহলে ইয়ে তো বিজারিত হচ্ছে, ইয়ে জারিত হচ্ছে, তাহলে H2O বিজারিত উৎপাদ, ও H2O বিজারিত, H2O বিজারক, H2O জারক এবং Fe3 অপ জারিত উৎপাদ, Fe3 বিজারক ও Fe3 অপর বিজারিত উৎপাদ, H2O বিজারক ও Fe জারিত উৎপাদ, এমনক মধ্যে কোটি ঠিক হব। H2O জারক এটা ঠিক হব। এটি আমরা দেখবা হলে H2O ইয়ে দেখ, ইয়ে জারিত হচ্ছে, ইয়ে জারিত হয়ে গেল, ইয়ে জারক হলো, তাহলে এটি Fe দেখবা যদি ইয়ে অ্যাড হল, অক্সিজেন অ্যাড হল, তাহলে জারণ হবনি, তাহলে ইয়ে বি জারক আর ইয়ে বি জারিত উৎপাদ, ইয়ে জারক এবং ইয়ে জারিত উৎপাদ, তাহলে এটা ঠিক হব, ইয়ে ঠিক হব, তাহলে ইয়ে জারিত হচ্ছে, এটি বি জারিত হচ্ছে, এলে এটা বিজারক করে, তাহলে মুই এটা ভুল, তাহলে দুদিন সারা ইয়ে জারিত, ইয়ে জারিত জারক, ইয়ে জারক ইয়ে জারিত হচ্ছে, তাহলে ইয়েটা বি, এটা সময় বি। লেড নাইট্রেটকু উত্তপ্ত করলে মিলুথিবা কঠিন উৎপাদিত ট্রিগন সংকেত কোণ? লেড নাইট্রেট বিঘটিত হচ্ছে না, বিঘটিত পিবি হওয়া দরকার, 64 নম্বর বি, 64 নম্বর পিবিও এটা হব, পিবি তো মানে পিবিও হব, ডি সরি 64 নম্বর ডি হব আনসার। PbNO3কু উত্তপ্ত করলে কেউ বাদামী রঙ্গর ধূম নির্গত হুয়ে তাহার রাসায়নিক সংকেত কোণ? ইয়াকু উত্তপ্ত করে আমি বিঘটিত হব, তাহলে এদ্বারা কোণ হব সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হব, না অক্সিজেন উৎপন্ন হব, না ইয়ে সোডিয়াম অক্সাইড উৎপন্ন হব, ইয়ে উৎপন্ন হব এ সোডিয়াম অক্সাইড, সোডিয়াম মনোক্সাইড উৎপন্ন হব না,
65 নম্বর এ আপনার আনসার।